অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই, কারো হাত থাকে না এর উপর। ডেস্টিনি। ব্যাপারটা সত্যি খুব দুঃখজনক, কিন্তু সর্বাণী, এই হতাশার থেকে তোমাকে তো বেরিয়ে আসতে হবে। সারাটা জীবন তো এইভাবে চলতে পারে না। আমি জানি তুমি পারবে। দেখো, মানুষের সামনে যখন একটা রাস্তা বন্ধ হয়ে যায় তখন আরো 10টা রাস্তা খুলে যায়। কিন্তু দিদি, নাচ ছাড়া আমি জীবনে তার কিচ্ছু জানি না। জানি, এই নাচের জন্যই তো তুমি সমরেশ, রঙ্গন, গুঞ্জা সবাইকে ছেড়ে চলে আসার সিদ্ধান্ত নিয়েছিলে। আর দেখো, ভাগ্যের পরিহাসে আমি এখন ওদের উপরে সব থেকে বেশি ডিপেন্ড করে আছি। সমরেশের মতো মানুষ আজকের দিনে দুর্লভ। এতকাল ধরে ছেলে মেয়েগুলোকে একাই ওর কর্তব্য পালন করে যাচ্ছে। ছেলে মেয়ের স্বার্থের থেকে নিজের স্বার্থকে কখনো বড় করে দেখেনি। কতকাল অপেক্ষা করার পর অপর্ণাকে বিয়ে করলো, কিন্তু এরপরেও তোমার যখন সমরেশকে দরকার পড়লো, সমরেশ ঠিক তোমার পাশে আছে, তাই না? হ্যাঁ দিদি, এই সময়টা ও যে আমার পাশে আছে সেটাই আমার সব থেকে বড় পাওয়া। তাই তো, এর জন্য সমরেশ অপর্ণার সম্পর্কটা একটু নড়ে গেলেই বাকি। সমরেশ এখানে আসে বলে অপর্ণা খুব আপসেট, তাই না? তুমি যদি অপর্ণার জায়গায় থাকতে, তোমারও কি তাই মনে হতো না সর্বাণী? তাই তো, আমি তো কখনো অপর্ণার মনের কথাটা ভেবেই দেখিনি। ওর নিশ্চয় নিজেকে খুব ইনসিকিউর লাগে দিদি, না? কারণ কাজের বাইরে সমরেশ বেশিরভাগ সময়টা তোমার কাছেই থাকে। It's not fair. না, না দিদি, আমার জন্য সমরেশ আর অপর্ণার মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হোক, এটা আমি চাই না। আমাকে ছেড়ে তুই চলে গেলি, পুচকু।
তুই তোর মাকে ছেড়ে চলে গেলি। সোনা, আমাকে চুপি চুপি একটা সত্যি কথা বলবি? তুই আমার কাছে থাকলে তোর বাবা আমাকে ঠিক তার কাছে ফিরিয়ে নিয়ে যেত বল। আবার আবার যদি ভালোবেসে ও আমাকে ওর কাছে রাখে, যদি মৌরি বলে আমাকে ডাকে, সব ভুলে গিয়ে আমি ওর কাছে ফিরে যাব। সব, শুধু একবার। মৌরি, তুমি এসেছো? আমি তো তোমার কথাই ভাবছিলাম গো। তুমি আমাকে তোমার কাছে নিয়ে যেতে এসেছো? বলো না, একবার বলো। না মৌরি, তোমাকে নিয়ে যেতে আমি এখানে আসিনি। তাহলে আমি এসেছি আমাদের ডিভোর্স পেপার নিয়ে যেতে। সাইন করে দাও মৌরি, সাইন করে দাও ডিভোর্স পেপারটা। তুমি সত্যি চাও যে আমাদের ডিভোর্স হয়ে যাক? মায়ের কাছে শুনলাম আমি এসে নিজের মুখে না বললে তুমি নাকি আমাকে ডিভোর্স দেবে না, তাই আমি এসেছি। আমাকে তুমি মুক্তি দাও মৌরি। না না না, যখন আর একসাথে থাকি না, একে অন্যকে ভালোই বাসি না, তাহলে শুধু শুধু এই বিয়েটাকে বাঁচিয়ে রাখার মানে কি? ভালোবাসি, আমি তো শুধু তোমাকেই ভালোবাসি, এখনো শুধু তোমাকেই ভালোবাসি, শুধু তোমাকে। আর আমি জানি তুমিও শুধু আমাকে। আমি তোমাকে আর ভালোবাসি না।